গুড মর্নিং বন্ধুরা। রাঁচি পাতরা টু রাজরাপা বাইক রাইডের পর দরকার পড়লো চেন লুব্রিকেশনের। এয়ার ফিল্টারটা পাল্টাতে অবশ্যই হবে, কারণ কিলোমিটার একটু কম দিচ্ছে। চলে এলাম রয়্যাল এনফিল্ড শোরুমে। নতুন এয়ার ফিল্টার লাগানো হলো। এয়ার ফিল্টারের কাজ হলো ইঞ্জিনের কম্বাসন বা দহনের জন্য পরিষ্কার বাতাস সরবরাহ করা। এটা বাইকের পারফরমেন্স বাড়ায়, ইঞ্জিনের শক্তি বাড়ায়, জ্বালানি সাশ্রয় বাড়ায়, বাইকের মাইলেজ বাড়ায়, ইঞ্জিনকে রক্ষা করে। রাঁচি সফর 834 কিলোমিটার উপর হয়ে গেছে অলরেডি, কিন্তু কত কিলোমিটার হয়েছে না, চেনের কন্ডিশনের উপরে লুব্রিকেশনটা খুবই প্রয়োজন। এবং চেন যদি লুব্রিকেশন সঠিকভাবে না করা থাকে, চেনের আওয়াজ উঠবে, সেটা একটা প্রবলেম ব্যাপার বাইক চালানোর পক্ষে। ফ্রন্ট হুইল ব্রেকের ব্রেক অয়েলটা একবার চেক করে নিই, দেখি এটার ভেতরে কিভাবে থাকে, সেটাও একটু দেখার ইচ্ছা আছে। নোংরা হয়ে গেছে, অয়েল ঠিক আছে, ফেলে দেবেন নাকি? না না ঠিক আছে না, কারণ কালো কালো হয়ে গেছে। ওটা ওই অ্যালুমিনিয়াম ফলফের জন্য আছে, অয়েলটা এখানে চেক করতে হবে, ঠিক আছে, নোকে চেক করতে হবে। বাহ, এই জাস্ট একটু জেনে নিচ্ছি। ব্রেক অয়েলটা এখানে থাকে, আবার এখানেও থাকে। এটা এই পাইপ থেকে গিয়ে অয়েল যেহেতু ব্রেক, এটা সামনের ব্রেকটা কাজ করবে। কমেছে 14, তাহলে আমার মনে হচ্ছে কোনো লিক আছে। বকখালি থেকে এসেও দেখছি 13, এখন রাঁচি থেকে এসে দেখছি 14। রেয়ার হুইলটা এয়ার প্রেসার 36 থাকা উচিত। তোমাদের দেখাই যে আমার কাছে টিউবলেস টায়ার রিপেয়ারিং কিট আছে, আর জিওমি পোর্টেবল ইলেকট্রিক এয়ার কম্প্রেসার 1S হাওয়া দেওয়ার জিনিসটাও আছে। তো আমি একটু দেখতে চাইছি টায়ার রিপেয়ারিং শপের কিভাবে এটাকে সারান। এটা জানার জন্য আমি চলে এলাম পাড়ার টায়ার রিপেয়ারিং শপে। বেড়েছে अरे टोटल लिखा है, कहाँ पड़ रहा है? अरे बाप रे बाप रे, गजल गजल, अरे बाप रे, মার্কিং করো এই চ্যানেল এখানে একটা লিক আছে আর ওদিকে লিক আছে, যাই হোক দুটো লিক আছে। এটাই প্রমাণ হলো যে অপর্ণাকে নিয়ে বকখালি থেকে ফেরার সময় লিক ছিল, এবং ওই অবস্থাতেই আমি রাঁচি গেছি। চাকাটাকে সম্পূর্ণভাবে খুলে হাওয়া বের করে দেওয়া হলো। তোমার কি নাম গো ভাই? কিভাবে ঝট করে বের করে দিল টায়ারটাকে এই যন্ত্রটা দিয়ে? এই যন্ত্র का क्या नाम है? ये बीच चापने वाला, इसको चापा जाता है। हाँ हाँ, ভেতরে কি থাকে দেখবো। এর ভেতরে মার্কিং করতে হচ্ছে না, এরকম ব্রেক ঢুকিয়ে দেওয়া হলো, মানে ভেতর থেকে সঠিক জায়গা বোঝা যাবে না কোনখানটা হয়েছে। আচ্ছা আচ্ছা, कपड़ा लगा के खोलने से बीच में दाग नहीं आएगा, আচ্ছা আচ্ছা আচ্ছা, स्क्रैच। নতুন গাড়ি তো যত্ন করে করে ইউটিউব দেখে টিউবলেস টায়ার সারানোর এক্সটার্নাল প্রসেসটা জানতাম, কিন্তু ভেতর থেকে যে এইভাবে সারানো হয় এটা একদম জানা ছিল না। এটাও জানার আছে যে টিউবলেস টায়ারের ভেতরে কোনো টিউব থাকে না, এই টায়ারটাই এটা টিউবের মতো কাজ করে, কিন্তু টায়ারটা বাইরে থেকে একটা টেম্পোরারি মেজার রিপেয়ার করা যায়, কিন্তু এইটাই বেটার। এই যেটা হচ্ছে এইটাই ঠিক। এবার দুটো মার্কিং করা আছে গজালে, সেইটা ও দেখবো। अब दिखाइए यहाँ 100, ওই যে দেখি হাতটা, ওই যে গজালটা, ওই যে গজাল একটা মার্কিং করা আছে, আর একটা এই যে গজাল মার্কিংটা করে রেখেছে, তাহলে ওর পক্ষে সুবিধা হবে। এটা বেঁকে গেছে না, টেরা হয়ে গিয়া। हाँ याद रखिए। এই গজালটা ভেতরে ঢুকেছিল রাস্তা থেকে। और एक तो है ऊपर ये वाला, ये दोनों गजल घुस गया। यही मशीन से बनेगा। मशीन से क्या होगा वो? क्या अब अंदर में इसको फाइल मारेंगे, हाँ, उसके बाद ये वाला इधर जा दिखाइए। এখানে প্রথম ফাইল করছে, ফাইলের পর এই ভেতর থেকে এটা দেবে। लगेगा यहाँ पे, হ্যাঁ, यहाँ दिखाइए, এইবার বুঝেছি। এই यहाँ पे लगेगा। হ্যাঁ, अभी मशीन से मारेंगे इसको। বলো। হ্যাঁ, প্রথমে মার্কিং এর জায়গাটাকে ভালো করে ফাইল করে নিল। মার্কিং করা আছে সেটা দেখো, এই যে চকচক করছে ওটা দেখা যাচ্ছে। এই রাবিংটা এত সুন্দরভাবে করতে হবে যাতে স্টিকারটা টায়ারের রাবারের সাথে মিলে যায়। अब दूसरा वाला। ঠিক একইভাবে দ্বিতীয় লিক মার্কিং পয়েন্টটাতে ওইভাবে রাব করে নেওয়া হলো। এইবার স্টিকার দেওয়া হবে, মাপটা দেখে নেওয়া হলো। টায়ারে যে গুঁড়োগুলো পাওয়া গেল এটাকে খুব যত্ন করে রেখে দেওয়া হলো, ফেলে দেওয়া হলো না। ওটাকেও পরে কাজে লাগানো হবে, দেখতে থাকো প্লিজ। ये आटा जाएगा इसमें। কি আটা क्या नाम है? ओमनी ये वाला है, ये कंपनी केमिकल ভালো ভালকানাইজ। হ্যাঁ, এদিকে যাচ্ছে। এই আটাটা এখানে দিচ্ছে স্টিকারটা লাগানোর জন্য।
जितना भालो करके इसको ये करेंगे उतना ज्यादा अच्छा बनेगा। नॉर्थ बंगाल सफर है क्या ये? দার্জিলিং ये टायर का कोई दिक्कत नहीं ना होगा? ना कोई दिक्कत नहीं होगा। ওটাকে একটু শুকিয়ে দেওয়া হচ্ছে ফু দিয়ে। हाँ अब दिखाइए। हाँ सबसे पहले ये वाला जाएगा यहाँ पे, हाँ इधर देख लीजिए। हाँ अब अंदर अब उसके बाद ब्रेक निकलेगा यहाँ से। এবার পেরেকটাকে এখান থেকে বের করে দেওয়া হলো, এবার এটা টিপে দেওয়া হলো, ওটা লাগানোর পর পেরেকটাকে বের করা হলো, তারপর 50% বাকিটা টিপে দেওয়া হলো এই যন্ত্রটা দিয়ে। পুরো হাওয়া ওখানে কিছু থাকবে না, ওটা একসঙ্গে হয়ে যাচ্ছে, টায়ারের সঙ্গে মিশে যাচ্ছে ওটা, তাই তো? और इस पर से ये चिमकी निकालेंगे ও আচ্ছা আচ্ছা, ও और फिर से आटा डालेंगे इसमें। আবার আটা দিচ্ছে, স্টিকারের উপর পাতলা লেয়ারটাকে তুলে দিল, ওখানে আটা দিয়ে দিল, এর উপর আবার স্টিকার লাগাবে, মানে ডাবল प्रोटेक्शन। अब इसके बाद यहाँ पे ये लगेगा। और एक ठो, हाँ एक ठो और सपोर्ट, डबल सपोर्ट रहेगा। हाँ डबल सपोर्ट के लिए एक बड़ा स्टिकर यहाँ पर जाएगा, देखो, अरे बाप रे, दारुण दारुण। अब दिखाइए। হ্যাঁ এটার উপর ডাবল সাপোর্ট দেওয়ার জন্য ওই স্টিকারের উপর আর একটা দিয়ে দেওয়া হলো, দিয়ে লাগিয়ে দেওয়া হলো, যে উপরে প্লাস্টিকটা বের করে দেওয়া হবে, এটা থাকবে না, বের করে দেওয়া হবে ना ये थकवे बाहर करवे जो। হ্যাঁ আচ্ছা আচ্ছা। अब इसके बाद रोल होगा। वो एकदम অমরক্ষয় हो गया, আর কোনোদিন এই জায়গাটা আর লিক হবে না কোনোদিন। हाँ আমি তাই ভাবছিলাম যে বাইরে থেকে বোধহয় ওইটাই বোধহয় ওইটা নিয়ম, চালু করে দিয়ে। हाँ ये दूसरका वाला में आटा मार दिए है और हाँ। ये वाला स्टिकर लगाएंगे। হ্যাঁ क्या ये? अब ये ऊपर से इसका थोड़ा हॉल जो है हाँ। उसको बंद करेंगे। এই যে গর্তটা, এইটা এবার বন্ধ করা হবে, এই যে গর্ত না, হ্যাঁ पहले फेविक्विक डालेंगे, फेविक्विक, इसके बाद ये डालेंगे हाँ। टायर का निकला हुआ। হ্যাঁ ও টায়ারের গুঁড়ো, হ্যাঁ। টায়ারের গুঁড়ো দিয়ে দেওয়া হলো, বাহ। ফেভিকুইক দিয়ে টায়ারের গুঁড়োটা যেটা পাওয়া গেল সেই গুঁড়োটা ওখানে দিয়ে দেওয়া হলো, দিয়ে ওটা একদম মিলিয়ে দেওয়া হলো। एक ठो हो गया कंप्लीट। হ্যাঁ একটা হলো আর একটা হবে, एक ठो हो गया, एक ठो यहाँ, ইয়ে वाला। ये वाला एक ठो। এই দেখো প্রথমে ফেভিকুইক দেওয়া হলো, এবার টায়ারের গুঁড়ো দেওয়া হবে, এতে এই টায়ারের গুঁড়ো দেওয়া হলো, দিয়ে ফেভিকুইকের কাগজটা দিয়ে টিপে ধরা হলো, এই গর্তটা বন্ধ হয়ে গেল, কাগজটাই লেগে গেছে, থাক লেগে থাক। हो गया। हाँ हो गया, হয়ে গেছে। সাফা करना होगा ये, কিভাবে লাগাচ্ছে দেখো। अब दिखाइए। हाथ साथ देखो। देखिए अब इसमें थोड़ा सा ऑयल डालेंगे हाँ ताकि परफेक्ट सेटिंग हो हाँ और फिर साइड से लीक नहीं हो। ये जो है जो भी टायर दुकान वाला देख रहा होगा वीडियो, हाँ वो ये जरूर करे टायर फिटिंग करते समय। এখানে অয়েলটা দিয়ে দেওয়া হলো যাতে প্রথমত ফিটিংসটা ঠিক মতো করে হবে, অয়েলই থাকবে, আর ওখানে কোনো লিকেজ আসবে না, টায়ারটা চলার সময় বেশ ফিট হয়ে যাবে ঠিক। টিউবলেস টায়ার লিক সারানোর পার্মানেন্ট সলিউশন এটাই হলো, এবার হাওয়া দেওয়া হচ্ছে এতে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো আমার কাছে যে রিপেয়ারিং কিটটা রয়েছে ওটা রাস্তায় যদি কোনো সময় লিক হয়ে যায় টেম্পোরারি ওইভাবেও রিপেয়ার করা যাবে, সেটা যদি কোনোদিন সুযোগ আসে তোমাদের দেখাবো। কত দেবে এটা? 36? हाँ 36, 35 ना 36 हो गया। अब आपको चेक कराएंगे। এবার ফাইনালি চেক করে নিচ্ছে,
যে জল দিয়ে দেখে নিচ্ছে যে কোনো লিক আছে কিনা। দেখে নিলে এই সাইডগুলো দিয়ে কোনো লিক আছে কিনা। তাহলে টিউবলেস টায়ার দুভাবেই রিপেয়ার করা যায়। ফাইনালি রেয়ার হুইল লাগিয়ে চেন টেন সব টাইট ফাইট ঠিকঠাক করে নিচ্ছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টস করো, আর যারা নতুন তারা প্লিজ স্টাডি রাইডার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে রাজপথে। থ্যাংক ইউ।